যদি বাঁচতে চাও সব কথা স্বীকার করে নাও। আমার কোনো দোষ নেই, ওই শিবরার মায়ের নির্দেশেই আমি এসব অঘটন ঘটিয়েছি। প্রভঞ্জন, দয়া করে আপনারা আমায় ক্ষমা করুন। খবরদার, একটু জল, একটু জল। আমি আমি ওর পিছনে পিছনে যাচ্ছি। দাদা, এখন তুমি বলে দাও আমি কি করব। কলাই দড়ি দে, কলাই দড়ি দে। আমাকে আমাকে দাদা বলে ডাকতে তোর দিবে না, আটকাইলে তোকে বোন বলে পরিচয় দিতে লজ্জায় আমার মাথা হেড হয়ে যাচ্ছে। দূর হয়ে যা, গেট আউট। এই বাড়িতে যেন আমি তোর ছায়া পর্যন্ত দেখতে না পাই। আমি যেন আর তোর ছায়া এই বাড়িতে আমি দেখতে না পাই। ছি পিসিমা, ছি। এত নিস তুমি, এত হেন তোমার প্রবৃত্তি। শান্ত, আমি তোমাকে মায়ের মতো ভক্তি শ্রদ্ধা করতাম। আজ তোমার যে চরিত্রের পরিচয় আমি পেয়েছি, সেই গুরুজন না হলে তোমার গায়ে আমি থুতু দিতাম। বৌমা, আমি আমার কৃতকর্মের জন্য অনুতপ্ত। তুমিও কি আমাকে ক্ষমা করবে না মা? ক্ষমা করবার আমি কে? ক্ষমা করবার মানুষ তো আপনার সামনেই দাঁড়িয়ে আছে। আপনি সবচেয়ে বড় অপরাধী আপনার স্বামীর কাছে। যদি পারেন তার পায়ে ধরে আপনি ক্ষমা চেয়ে নিন। বৌমা, আপনাকে উপদেশ দেওয়া যদিও আমার দৃষ্টতা, তবুও বলছি মেয়েদের জীবনে স্বামীর চেয়ে বড় আর এই জগতে কেউ নেই পিসিমা, কেউ নেই, কেউ নেই। ওগো তুমি, তোমার কাছে আমার মেয়ের অধঃপতনের জবাব চাই। দাও! আমার সেই সহজ সরল মেয়ে শিপ্রাকে আমার কাছে ফিরিয়ে দাও, নইলে নইলে না না না, দাঁড়াও। অনেক আগে আমি তোমাকে সাবধান করে দিয়েছিলাম, আমার মেয়ে শিপ্রার কোনো ক্ষতি হলে আমি তোমাকে অব্যাহতি দেব না। শিপ্রার ব্যবস্থা আমি করব। আমিও তাই চাই। চলে এসো। কোথায়? শিপ্রার কাছে। যে সমস্যায় তুমি তাকে ফেলেছ তার সমাধান করবে। তুমি নিজে পরপুরুষ নিয়ে খেলা করতে পারো, কিন্তু আমার মেয়েকে, আমার মেয়েকে পরকীয়া প্রেমের স্রোতে ভাসিয়ে দিয়েছ কোন স্পর্ধায়। আমি ভুল করেছি। তুমি মা নামের কলঙ্ক। কোন মাই পারে না তার মেয়েকে হাতে ধরে ওই পঙ্কিলময় নরকে ঠেলে দিতে। চলো চলো বলছি, নইলে এই ছুরিখানা রাঙিয়ে দেব তোমার বুকের তাজা রক্তে। চলো চলে এসো। রক্ত রক্ত যে আর বাধা মানছে না,
চারিদিকে বদনের আনন্দ, আর আমার সারা হৃদয় জুড়ে বিসর্জনের কান্না। আহ! আর চলতে চাইছে না, চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছে। মৃত্যু বুঝি আর বেশি দূরে নেই। সাগর বর্দা সাগর সাগর রে কাকু, সাগর সাগর ওরে, এ কি অবস্থা তোর? তোমরা আবার ছুটে এলে কেন? বুঝতে পেরেছ বুঝি? আজ যে আমার বিদায়ের পালা। সাগর এসেছ ভালোই হয়েছে, যাবার সময় সবাইকে আমি শেষ দেখা দেখে না যাব। সাগর, ওরে হতভাগা, তুই এসব কি করছিস রে? এই রোগ কি গোপন করে রাখতে আছে? চল চল বাবা চল, তোকে তোকে হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে গিয়ে লাভ কি? আমার ছোটের ঘরটা যে বেজে গেছে। বর্দা, আমাদের ছেড়ে তুমি চলে যাবে? ওরে বোকা, তোদের চোখের সামনে থেকে আমি হারিয়ে গেলেও কি হবে? তোদের মনের গভীরে আমি যে চিরকাল বেঁচে থাকবো। সাগর, সৈকত কল্লোল রইল কাকু, ওদের মাঝেই তুমি আমাকে খুঁজে নিও। সাগর! স্বামী! শিপ্রা, স্বামী! শিপ্রা, স্বামী! স্বামী! শিপ্রা, কই আমার স্বামী? শিপ্রা, স্বামী! শিপ্রা, স্বামী! শিপ্রা। ওগো, ওগো তুমি আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। মায়ের আদেশ শুনে মনে ভুলে তোমার উপর যে অন্যায় আমি করেছি, তার জন্য যে আজ আমি অনুতপ্ত। ওঠো প্রিয়ে, তোমার কোনো দোষ নেই শিপ্রা। আজ তোমাকে কত সুন্দর মানিয়েছে, পরনে লাল বেনে শাড়ি, সেতুতে সিঁদুর, যেন কোনো স্বর্গের প্রজারিনী সাগর, এই মর্তের মাটিতে নেমে এসেছে। স্বামী, আমার ইচ্ছে করছে যুগ যুগ ধরে আমি তোমাকে দেখি, স্বামী, কিন্তু কিন্তু সময় তো আর নেই শিপ্রা। দাদা, সাগর, কি তোমার মুখ থেকে রক্ত বের হচ্ছে? হ্যাঁ শিপ্রা, দুরন্ত যক্ষার প্রকোপে আমার বুক যা যা হয়ে গেছে। না গো না, মৃত্যুই যে
শূন্য। না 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 বিদায় দাও শিপ্রা, বিদায় দাও। না গো না, তোমাকে আমি এভাবে হারিয়ে যেতে দেব না। আমার আমার সোনা গয়না সব কিছু বিক্রি করে আমি তোমাকে সুস্থ করে তুলবো। আমি তোমাকে সুস্থ করে তুলবো। কাকাবাবু, কাকাবাবু, আপনারা কোথায় থাকেন? মাগো, এতদিন আমরা ওই ধর্মশালাতেই থাকতাম, কিন্তু একটু আগে সাগরের অসুখটা জানাজানি